শাশ্বত ব্যাপার। মানুষের জীবনে প্রেম আসে সেই শিশুকাল থেকে। ছোটবেলা থেকেই মানুষ ভালোবাসতে শেখে, এটা তার সহজাত প্রবৃত্তি। শিশুরা বাবা মাকে, তারপর বন্ধুত্ব এক ধরনের প্রেম, তারপর আসে নরনারীর প্রেম ভালোবাসা। তারা আজীবনকাল প্রেমিক হয়েই থাকে। তা মানুষের যে এই প্রেমের মধ্যে যে শাশ্বত সত্তা রবীন্দ্রনাথের অনন্ত প্রেমের মধ্যেও পেয়েছি, সেই চিরকালীন সর্বজনীন সর্বকালের প্রেমের জন্যই মানুষ যেন আপ্লুত হয়ে থাকে। শাশ্বত প্রেমের জন্যই তো মানুষ বেঁচে আছে, পৃথিবী বেঁচে আছে, পরস্পরের নির্ভরতায়, আশ্বাসে। তাই লিখে ফেলেছি, তুমি আছো তাই, প্রেম আছে তাই। তুমি আছো এত কাছে তাই, পৃথিবীতে স্বর্গকে পাই। তুমি আছো এত কাছে তাই, পৃথিবীতে স্বর্গকে পাই। তোমার চোখে যে স্বপ্ন, তাই দেখি যেদিকে তাকাই। তুমি আছো এত কাছে তাই, তুমি আছো তাই, প্রেম আছে তাই, জীবনে জীবন সুর বাজে। তুমি আছো তাই, এ বিশ্ব পৃথি বুক ভরা নিঃশ্বাসে বিশ্বাসময়। মৃত্যু কাঁপানো দুরন্ত ঝড়ে ঠিকানাবিহীন সীমান্ত পেরিয়ে আসি, ভাবতে ইচ্ছে হয়। তুমি আছো তাই, নক্ষত্র হাসে যৌবন জ্যোৎস্নায়। সাগর বলে আয় ছুটে আয় আয় আয়। তুমি আছো তাই, প্রেম আছে তাই, মরুভূমে বৃষ্টি নামে। তুমি আছো তাই, পাহাড় ডাকে লিন্ডেন দেবদারু তরুতলে। তুমি আছো তাই, এ কবষ্ণ ওষ্ঠ ভরে ওঠে উষ্ণ চুমায়। তুমি আছো তাই, স্বপ্ন দেখি পৌঁছে যাব অযুত অনাগত সময়ের শিবে শপথ দাগ্রিমায়। এই তুমি কথাটা মধ্যে কত অনুরণন, সারা পৃথিবীতে বিশ্ব কাঁপানো উন্মাদনা। এই তুমি কথাটার মধ্য দিয়েই এক সারস্বত সত্তা। এই যে তুমি কথাটা দিয়ে লেখা হয়ে গেল আরও একটা কবিতা, হৃদয় আবেগ মোচিত সেই কবিতার নাম তুমি এসো। তুমি এসো, ফিরে এসো, যদি আসে ছেলেবেলা, দুজনাতে হবে যেন ঘর বাঁধা বাঁধা খেলা। তুমি এসো, ফিরে এসো, যদি আসে ছেলেবেলা, দুজনাতে হবে যেন ঘর বাঁধা বাঁধা খেলা। তুমি এসো, ফিরে এসো। তুমি কবে আসবে তোমার সন্ধানে, সেই নীলনদ থেকে টাইগ্রিস ইউফ্রেটিস হয়ে গঙ্গার তীরে এসে বসে আছি। গঙ্গাও মৃতপ্রায়, আমিও একদিন চলে যাব। তুমি এসো, অবগাহন করো আমার ভূমধ্য সাগর রহস্যে। শোনো আমার বুকের উতুঙ্গ জিজ্ঞাসা, শোনাও তোমার আশ্লেষ সঙ্গীত। করো রহস্যে রহস্যে আলাপন আমার শ্রোণীতে, ধ্বনিত যে অবাং মুখর বাণী, স্নায়ুতে যে অদৃশ্য শিহরণ। তোমার শ্রোণীতে স্নায়ুতে তার কিছু আলোড়ন নিয়ে যাও, দিয়ে যাও উষ্ণ প্রস্রবণে ক্ষণিক প্রশ্রয়। আফ্রিকার অরণ্য প্রদেশে সুদৃঢ় রবার গাছের ক্ষরণের প্রগাঢ় প্রলেপে মুছে দিক যৌবন যন্ত্রণা, অন্তর্ঘাতী প্রতীক্ষার ক্ষয়। এই আশ্লেষের মধ্যে যে প্রাপ্তি, তা সবসময় আমাদের কাছে সত্য হয়ে দাঁড়ায় না। বাস্তবে আমাদের অনেক কিছু চাওয়া, কিন্তু এই চাওয়া আর পাওয়ার মধ্যে এক দুস্তর ব্যবধান হয়ে থাকে। তা আমাদের যে
ইচ্ছেগুলো, সেই ইচ্ছেগুলোকে আমরা মনের মধ্যে লালন করে থাকি এবং আমরা এই ইচ্ছেকে নিয়ে আর আমাদের কল্পনাকে নিয়ে বাস্তবের মধ্যে যেন একটা সেতু বন্ধন করতে থাকি যে সেই প্রাপ্তিকে আমার পেতেই হবে, আমাকে সেই ইচ্ছের কাছে দৌড়ে ছুটে যেতেই হবে, না হলে যেন আমার জীবনটাই বৃথা। কিন্তু যখন সেটা আর হয়ে ওঠে না, আমাদের চূড়ান্ত হাহাকার আর জীবন যন্ত্রণায় একটা নিস্তব্ধ একটা আর্তনাদের মধ্যেই মিশে যেতে থাকে, তখন মনে হয় তাড়িয়ে দিও না। তাই লিখে ফেলেছি মুহূর্তে কবিতাটি। এক মুহূর্তে ফিরিয়ে দিলে সহজ চোখে তাকিয়ে থাকা, ওই তো তোমার চোখেই আমার সত্য লেখা পদ্য রাখা। পদ্যটাতে সুর ছোঁয়ালে গান হবে কি দুজন মিলে, সহজ কৌতূহলের অঙ্ক চোখের ছোঁয়ায় মিলিয়ে দিলে। তাড়িয়ে দিও না, কিছু মুহূর্তের জন্য এসেছি, হঠাৎই যেন এক পলকে তুমি আমি হয়েছি সম্মুখ। যেন বিরক্ত হচ্ছ, তবু কিছু জিজ্ঞাসা উন্মুখ। জানো না কি প্রথম যৌবন সর্বগ্রাসী প্রলুব্ধ তৃষ্ণার্তের হাহাকার? শুনেছ কি ক্লান্ত বুকের হৃদস্পন্দন? ভেবেছ আমাকে বিষাক্ত? ভয় পেও না, আমি তোমার কাছে নিয়ে এসেছি অনন্ত স্রোতের মতো হৃদয় প্রবাহ আর বুকের স্থলপদ্মের সুঘ্রাণ, যার প্রত্যেকটি পাপড়ি হয়ে উঠেছে অনুপম। আমি আজ এই মুহূর্তে পর্যন্ত অর্থ বুঝিনি তোমার অস্ফুট ইঙ্গিতের, অথচ একই শেষ মুহূর্তে তুমি অবিশ্বাসযোগ্য, অবিশ্বাসযোগ্য। জানি না, না না, হলো না পলায়ন, যেভাবে এসেছি ঠিক সেভাবেই। কিছুক্ষণ আগেও তোমাকে মনে হয়েছিল তুমি কত দূরে, অথচ কিছু মুহূর্তের মধ্যেই ছড়িয়ে দিয়েছ তোমার সম্মোহন। এই মাত্র তোমার একটি চুম্বন আমার নির্বিকার পাথর শরীরে শিহরণ দিয়ে তুলল। ভাবছি কি করে সম্ভব হলো আমার রক্তের ভালোবাসা এক মুহূর্তে, কিভাবে হলো তোমার উপেক্ষার আবিল দৃষ্টির লয়। কোনোদিন এই পরিস্থিতির মুখোমুখি হব ভেবেছি? এখানে জলস্রোত, হঠাৎই চমকে ওঠে ঝোড়ো হাওয়া। এমন সময় স্বপ্নে বৃষ্টি নামলো, বাইরে এত ঠান্ডা, চারিদিক হয়ে আসছে অন্ধকার। ঠিক এই মুহূর্তে তুমি আমি একাকার। এই যে প্রেম, প্রেম কখনো শর্ত মেনে আসে না। প্রেমই একমাত্র বিষয় যা প্রেমিক প্রেমিকার মনে স্বতঃস্ফূর্তভাবে জন্ম নেয়। একটি স্বতঃস্ফূর্ত আবেগ, সহজাত আবেগ, যার মধ্যে কোনো কৃত্রিমতার বন্ধন নেই, তা কোনো গাণিতিক হিসেব এখানে কাজ করে না, বা বাইরে থেকে কোনো থার্ড পার্সন মানুষ দুটো মনকে জুড়েও দিতে পারে না। যেখানে প্রেম, যেখানে ভালোবাসা, সেখানে দুটি হৃদয় তাদের নিজেদের অনুরণন দিয়ে মালা গেঁথে চলেছে। তাই লিখে ফেললাম শর্তহীন কবিতাটি। ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মিলে, অসীমের নেশা তার ডানায় ডানায়, আকাশের মিছিলে তবু আসবে ফিরে। একবারে যদি কে চোখ তুলে যায়, জানি আসবে ফিরে আকাশের নিচে। একবারে যদি কে চোখ তুলে যায়, ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মিলে, অসীমের নেশা তার ডানায় ডানায়। এই নাও
শর্তহীন অসম্ভব কিছু মুহূর্ত তোমায় দিলাম। এই নাও মোহনীয় গোলাপি সুরসন্ধ্যা। নৈশব্দ ফিরে যাও, শূন্যতা ফিরে যাও। এখন মাতাল হবার সময়, এখন ভুল করার সময়। বুঝে নাও, বুঝে নাও, নীলাভ মনের ঠিকানা তোমায় দিলাম। এই নাও শর্তহীন অসম্ভব কিছু সুগন্ধি চুম্বন তোমায় দিলাম। ভেঙে দাও, ভেঙে দাও দুর্দান্ত নিঃসঙ্গ যৌবন যন্ত্রণা। সত্যি তো, প্রেমে কি আর কোনো শর্ত থাকে? সারা পৃথিবীতে চিরন্তন প্রেমের এটাই নিয়ম। তা এই প্রেমের মধ্যে রয়েছে এক ধরনের সোহাগের আদর, ভালোবাসা, হৃদয় আবেগ মথিত কত তাড়না। তা না হলে তো প্রেম স্বয়ংসম্পূর্ণ হতে পারে না। তাই লিখে ফেললাম সোহাগের আদর। সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই, স্মৃতির সাগরে ডুবে গিয়ে আমি ভালোবেসে যাই। ভ্রমণের শেষে ফিরে এসো তুমি আগের মতো, কেউ বসে আছে তোমার অপেক্ষায়। ইচ্ছে করে যখন তখন তোমার কাছে উড়ে যাই, ইচ্ছে করে সঙ্গোপনে তোমার সোহাগের আদর খাই। ইচ্ছে করে নিভৃত নিরালায় তোমার সাথে সময় কাটাই। এখনো উদ্ভিন্ন যৌবনা 18তে, ফাগুন লেগেছে দেহ মনে, প্রকৃতিও আবিরে হলো রাঙা। ফাগুন লেগেছে এ চোখে, তাই তো মন শুধু তোমাকে খুঁজে পেতে চায়। ফাগুনেও বিহনে সোহাগের গোপন উৎস খোঁজে, গোপনে গোপনে শুধু তোমাকে ঘিরে। আমার প্রতীক্ষা পথে তোমার আশা, এ তো প্রহর গুনে গুনে শুধু তোমাকেই চাওয়া। এ মনে কত সুর, কত রং, কত শব্দ খেলে, শুধু তুমি তুমি করে। তোমার প্রথম পরশ আমার পরম পাওয়া। জীবনের যত প্রাপ্তি অপ্রাপ্তি থাকুক, আর জীবন যতই ঐশ্বর্যময় হয়ে উঠুক না কেন, তবু যেন কখনো মনে হয় একটু নির্জনতার প্রয়োজন। নিজের আত্মোপলব্ধি এবং আত্মবিশ্লেষণের জন্য নির্জনতার সঙ্গসুখ অহংকারী হয়ে দাঁড়ায়। তাই নির্জনতার সপক্ষে মন লিখে ফেলল নির্জনতার সঙ্গসুখ। নির্জন রাতে নিঃশব্দ চরণ পাতে কেন এলে দুয়ারে মম, স্বপ্নের ধন সম এ যে দেখি তব কণ্ঠের মালা, এ কি গেছো ফেলে। ধূপছায়া পাহাড়ের নিসর্গ নির্জনতা কত কথা বলে। এক চিলতে রোদ, আঁকা বাঁকা পথ, তুলো তুলো মেঘ, কত কি ছবি আঁকে। দর্পিত নীল কোকরাস ফুল হাওয়ায় মাথা নাড়ে। এ নদীর কলতান এমনে কত গান আনে। হিজিলের ছপাত ছপাত স্রোতে ভেসে যায়। তোমার অনুপস্থিতিতে তোমার সাথে কত কি যে কথা হয়, যা তোমার উপস্থিতিতে সম্ভব নয়। এ সময় আমায় কেউ বাধা দেয় না। এ আমার একান্ত নির্জনতা, এ আমার একান্ত ব্যক্তিগত ভালো লাগা। এ সময়ে মনে কত ফাগুন আসে, এ নদীর কলতান এ মনে কত গান আনে। এই যে এই প্রেম, প্রেমের আবার নানা ভাব আছে। যেমন আমাদের যৌবন বয়সের একরকম প্রেম,
বাল্যকালের একরকম প্রেম, আবার আমাদের যারা শ্রদ্ধেয় গুরুজন তাদের প্রতি একরকম প্রেম, তাদের প্রতি ভালো লাগা ভালোবাসা, শিক্ষকদের প্রতি ভালো লাগা ভালোবাসা, এবং আমাদের সমাজে আরও অন্যান্য যে সদস্যরা আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি তাদের প্রতি যে ভালো লাগা ভালোবাসা, সেগুলো আমাদের কাছে অত্যন্ত বিনম্র শ্রদ্ধাঞ্জলিতে ভরপুর। তাই লিখে ফেলেছি পিতাকে শ্রদ্ধা জানাতে পিতৃ শ্রদ্ধাঞ্জলি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমায় ফেলে কোথায় গেলে, কোন অভিমানে চলে গেলে, আন্দাজ কিছু তো করতে পারি। কি নিদারুণ ব্যথাই না তোমার বুকের মধ্যে জমা হয়েছিল, সহ্য সীমা অতিক্রান্ত, তাই আর বাঁচতে চাইলে না। আমার অস্তিত্বের লড়াইয়ে যে দায়িত্বের বীজ থেকে প্রতিনিয়ত শিকড়গুলো বের হতে থাকে, তার মধ্যে একটির মধ্যে তোমার অতি প্রিয় স্পর্শের ছাপ আর ঘ্রাণ মিশে, আর আরো বেশি করে যেন সেই দায়িত্বের ডানাগুলি মেলতে থাকে, আর আমি পরম যত্নে আদর ও মমতা ভরিয়ে পালন করার শক্তি রাখি। ছোটবেলা থেকেই মা আমায় বাবা সম্বোধনেই ডাকতে শিখিয়েছিলেন, তাই এই ডাকটি আমার বেশি প্রিয়। হে আমার প্রিয় বাবা, তোমার আশ্রয়স্থলে থেকে তখনও বুঝিনি কিভাবে আগলে রেখেছিলে পরম বিশ্বাসে। কঠিন বাস্তবের মুখোমুখি হতে তুমি তো ছিলে পরম নির্ভয়। আলোকোজ্জ্বল পৃথিবীর মাটিতে এনেছ তোমার স্নেহ ভরা লালিত্যে, সজাগ ও সতর্ক প্রহরায় পালন করেছ আমার বেড়ে ওঠা। তোমার জ্ঞান ভাণ্ডারে হয়েছে সমৃদ্ধ, তোমার কষ্ট অর্জিত শ্রম ধন সব দিয়েছ পূর্ণ করে। আজ তোমার অনুপস্থিতিতে আজন্ম শৈশব থেকে খণ্ড খণ্ড চিত্র মনে পড়ে, কিছু সুখ স্মৃতি, কিছু বেদনায় ভরা। জানো তো বাবা, তোমার কিনে দেওয়া সেই সুন্দর জুতোটা মাস্টারমশাই দেখে বলেছিলেন যেন গীত ভাস্কর্যের সৌন্দর্য খোদাই করা। আহ, কি নিদারুণ ব্যথা রেখে গেলে, আজ অনুশোচনায় শুধু বিদ্ধ করে। কেন বাবা তোমাকে আরো ভালো করে বুঝতে চাইনি? কেন বাবা তোমাকে আরো বেশি করে সময় দিইনি? নিজের কাজেই থেকেছি আত্মমগ্ন। আজ বৃথা মানসিক ভারাক্রান্ত হয়ে স্বগতোক্তি নিষ্ফল প্রলাপে প্রায়শ্চিত্ত করি। অসুস্থ শয্যায় মাকে বলেছিলে, ভালো থেকো গীতা, ভালো থেকো। তখনও তো জানি না তোমার হৃদয়ক্ষণ এত কাছে। বিবেকানন্দের জন্মদিনে পুণ্যক্ষণে ইহলোকের মায়া ত্যাগ করলে 12ই জানুয়ারি রাত্রি 8 ঘটিকায় 2017। কতখানি সৎ আর নিষ্ঠাবান হলে পুণ্য দিনের পুণ্যক্ষণে ভবতরী পার হওয়া যায়। আজ স্মরণে মননে শুধুই কথার ছলে তোমাকে শ্রদ্ধাঞ্জলি। যত দূরেই মিলিয়ে থাকো আমার হৃদয়ে বাঁচো। হে আমার প্রিয় বাবা, চোখ জলে ভরে যায়। শুধু এই আশীর্বাদ করো, তোমার আত্মজা যেন তোমার আদর্শে অবিচল থেকে পথভ্রষ্ট না হয়। প্রেম মানব জীবনের শাশ্বত অবিনশ্বর এক বিষয়, সুন্দর পবিত্র। মানব সত্তা তাকে লালন করে এসেছে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, নানাভাবে। তাই এই যে এই প্রেমের বহুমুখী অভিধা বা রূপ, তাকে আমি শেষ করলাম পিতার প্রতি কন্যার যে
প্রেম, ভালোবাসা, স্নেহ, আদর, অভিমান, আবদার সব কিছু মিলেমিশে এক মিশ্র কালচার যেন এসে দাঁড়িয়েছে এখানে। নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, একটু ভাবুন তো, ছড়ার সাথে আমাদের সখ্যতা সেই জন্মলগ্ন থেকে। প্রতিটি শিশু বড় হয়েছে তার মা ঠাকুমার মুখে যেন রূপকথার সেই গল্পের সাথে সাথে ছড়া শুনে আমরা এভাবেই বড় হয়েছি। তাই ছড়া আমাদের কাছে কখনো হারিয়ে যায় না। আমাদের বড় হয়ে ওঠাতেও আমরা ছড়াকেই খুঁজে পাই। আমাদের আশৈশব লালিত জন্মগত সত্তা ছড়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই ছড়া দিলাম ছড়িয়ে। বাঙালির রসনা তৃপ্তির জন্য ইলিশ মাছের জুড়ি মেলা ভার। ইলিশ মাছ আমাদের কাছে কত সুস্বাদু এবং অত্যন্ত একটি প্রিয় রসনা, তাই ইলিশ মাছ নিয়ে আমার কলমে রূপ পেল একটি ছড়া, লিখে ফেললাম। ভারী মজার ব্যাপার, দেখুন। ইলিশ মাছ। বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ, চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি ভিতরে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি ভিতরে, বাংলা বুকের ভিতরে। ইলিশ মাছ খেতে বড় মজা, জলের তলায় লুকিয়ে থাকো মাছের তুমি রাজা। ভাদর মাসে বেনো জলে তোমার সারা পাই, তোমায় খুঁজে আনতে আমি গাঙের ধারে যাই। ভাজা ঝাল টক পাতুরি সবেতেই মোর রুচি। ইলিশ মাছ তুমি আসছো আজি বুঝি। আর প্রিয় দর্শক শ্রোতা, ছোটবেলায় কে না দুষ্টুমি করেছে বলুন তো? দুষ্টুমি যেন ছোটবেলার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তা এই দুষ্টুমি না থাকলে কেমন পানসে লাগে না? যতই দুষ্টুমি কমাতে চাক না কেন বাবা মারা, গুরুজনরা ছোটদের বকে বকে, কিন্তু দুষ্টুমি কিন্তু শিশুদের থেকে ছাড়ানো যাবে না। তা নিজেই দুষ্টুমি করে একটা দুষ্টু মেয়ে নিয়ে লিখে ফেললাম দুষ্টু মেয়ে ছড়াটি। এক যে ছিল দুষ্টু মেয়ে, নাম ছিল তার বুচি। সকাল হলেই লাগাতো কান্না, খাবে বলে লুচি। লুচির সঙ্গে চাই চমচম, নয়তো আলুর দম। সন্ধে হলেই ঝুমুর পড়ে নাচতো ঝমঝম। পড়াশোনার নাইকো বালাই, শুধু খেলার ঝোঁক। পড়তে বসে ঢুলতো কষে, আস্ত বুঝে চোখ। আসলে ছড়া লিখিত, তাই ছড়া পড়তে গিয়ে একটা ছড়া আমার কাছে এমনই চলে এলো, যেটা পড়তে গিয়ে আমার এত ভালো লেগে গেল, আমি তার মধ্যে একাত্ম হয়ে গেলাম যে সেই ছড়াটা আমি আমার প্রিয় দর্শক শ্রোতাদের সঙ্গে শেয়ার করে নিতে চাইছি। এবং এই ছড়াটি হয়তোবা 60-70 দশকের হবে। আমার কাছে যখন পাণ্ডুলিপিটি হাতে আসে তখন আমি যিনি রচয়িতা তার নামটি পাইনি, তাই তার প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে আমি ছড়াটি পাঠ করছি। ওই ঘরে বাস করে বুড়ো সৌদাস। মৌ মেখে খই খায়, গুনগুন গান গায়, দরজার পৈঠায় বসে 12 মাস। বউ গেছে চৌকায়, পাল তোলা নৌকায়, জলে জলে ঢেউ খায় মেঘলা আকাশ। ইঁদুরেরা এই ফাঁকে ফুটো করে ধামাটাকে বিলকুল খেয়ে রাখে খই এক রাস। খই নেই, মৌ খেয়ে করে হাঁসফাঁস, বুড়ো সৌদাস টপকে উঠোন ভরা তকতকে ঘাস। কুকুরটা তাড়া করে, বেড়ালটা ঢুকে ঘরে, ইঁদুরেরা ছুটে মরে এপাশ ওপাশ। বউ গেছে চৌকায়, পাও তোলা নৌকায়, জলে জলে ঢেউ খায় মেঘলা আকাশ।
শিং ভাঙা বুদ্ধি গায়, মাথা ঝাড়া দিল তাই। কুকুরটা কাঁই কাঁই, হঠাৎ ঝপাস, টপকে উঠোন ভরা তকতকে ঘাস। রথ টানা আষাঢ়ে ঋতুটি যখন, দূরে বাজে কাসরে ঢং ঢঙা ঢন। দুঃখ হরণ বাবু বুক ডন দিয়ে কাবু, উষাকালে খেয়ে সাবু সত্তা। লীলাবতী দুগ্ধ এ বুদ্ধি গাইটার, শিলাবতী নদী তীরে ভোরবেলা ধীরে ধীরে শেয়ালেরা ঘুরে ফিরে দেখে বারবার। বউ গেছে চৌগায়, পাল তোলা নৌকায়, জলে জলে ঢেউ খায় মেঘলা আকাশ। ইঁদুরেরা এই ফাঁকে ফুটো করে ধামাটাকে বিলকুল খেয়ে রাখে খই এক রাস। খই নেই, মুখে করে হাঁসফাঁস বুড়ো সৌদাস, টপকে উঠোন ভরা তক্তকে ঘাস।